মানুষের ভালো। কি হয়েছিল আপনার গাড়ির? আমি মসজিদ থেকে বার করতে গিয়ে দেখি যে আমার টায়ার লিক হয়ে পড়ে গেছে। পাংচার হয়ে গেছিল গাড়ি? হ্যাঁ, পাংচার। নাইট সার্ভিস চলে এসেছি কুইক হেলথ সার্ভিস নিয়ে তোমাদের কাছে। আজ যাবো আমরা একটা গাড়ির পাংচার সারতে। আমাকে দেখি পাথর না লোহা, এই পাথর এটার জন্য রাতে সার্ভিস পেয়ে আপনার কেমন লাগবে? রাতে আপনি ফোন করবেন এইভাবে সার্ভিস পেলে তো আমাদেরই ভালো, সাধারণ মানুষের ভালো। কি হয়েছিল আপনার গাড়ির? আমি মসজিদ থেকে বার করতে গিয়ে দেখি যে আমার টায়ার লিক হয়ে পড়ে গেছে। পাংচার হয়ে গেছিল গাড়ি? হ্যাঁ, পাংচার। তারপরে দেখলাম কুইক সার্ভিসিং সেন্টার তো আমাদের আছেই, কুইক হেলথ সার্ভিস। তাই আমি তোমাকে ফোন করলাম। আর যাক, তোমরা খুব সুন্দরভাবে পরিষেবাটা দিয়েছো, এইভাবে মানুষের পাশে থাকো। আমরা তো আছি, আমাদের পাশে থাকলেই হলো সবাই, তাহলে হবে। এই ছিল সেই গাড়ি যেটা পাংচার হয়ে পড়েছিল রাত্রেবেলায়।